Assalamu alaikum, dear students, how are you? I think you are fine. So how is going your time? I think you are spending your time wisely. You're not wasting your time doing unnecessary works. Since you are a student of class 10 and sit for the exam coming year, so this is high time you studied attentively and utilizing your every moment properly. So as you see, today we are gonna start unit 8 lesson 4. The lesson title is Lag Boikal. তাহলে আমরা একটা লেসন শুরু করতে যাচ্ছি আজকে ইউনিট 8 থেকে যেটার নাম হচ্ছে ল্যাগ বোইকল। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে, এটা হচ্ছে রাশিয়ায় অবস্থিত একটা ল্যাগ হ্রদ বলে বাংলায়। সো উইল নো মে ইনফরমেশনস অ্যাবাউট দিস ওয়ান্ডারফুল ল্যাগ। সো ইটস অ্যাকচুয়ালি ফ্যান্টাস্টিক টু নো দ্য ন্যাচারাল বিউটিজ অর ন্যাচারাল hedges around us or surrounding the world. So in this sequence we're gonna start Lag Boikal. So you went through this passage earlier in class 9, you studied in 10 also in our live class, means face-to-face class we had discussions, but we to revise things again, we to review, then you'll get many information about Lag Boikal. So it will help you to get good marks because this passage often comes at the exam. So let's start. So before starting, we'll go for the vocabularies. There will be some difficult words and you may find them difficult, so we don't know the meaning, then it will be easy for us to understand the passage. Let's start. So pratham je shobdo ta asche seta ortho hocche এনশায়েন্ট, এটা বাংলা অর্থ হচ্ছে সুপ্রাচীন। পুরনো, পরে যে শব্দটা আসছে এটা অর্থ জিগান্টিক, জিগান্টিক এটা অর্থ হচ্ছে বৃহদাকার, দানবীয়, বড়, বৃহৎ, দিস মাছ। নেক্সট ইট কামস অটোনোমাস, অটোনোমাসের বাংলা অর্থ হচ্ছে স্বাধীন, স্বশাসিত, তো স্বায়ত্তশাসিত আমরা বলে থাকি। পরেরটা হচ্ছে রিভার বেসিন, এটা অর্থ হচ্ছে অববাহিকা, ওয়াটার বেসিনও বলা হয়, মিন্স পানির অববাহিকা, অর্থাৎ পানি প্রবাহিত হওয়ার ধারা। ব্রুকস, এটা অর্থ হচ্ছে ক্ষুদ্র নদী, ছোট নদী। একটা হচ্ছে ক্রেস্ট, এটা অর্থ হচ্ছে চূড়া, জুটি। সো দিস আর দ্য ডিফিকাল্ট ওয়ার্ডস ফ্রম দ্য প্যাসেজ ল্যাগ বোইকল। এনশান্ট, প্রাচীন, জিগান্টিক, জিগান্টিক বৃহদাকার, অটোনোমাস, স্বাধীন, স্বায়ত্তশাসিত, রিভার বেসিন, অববাহিকা, ব্রুকস, ক্ষুদ্র নদী, ক্রেস্ট, চূড়া, জুটি। Hopefully you understood this. Let's move to the main text. I will go for meaning also as usual. So what it says, Lag Boikal is the deepest and one of the biggest and most ancient lakes of the world. The Lag Boikal Rotti hoche is the deepest, means sobche gobhirtomo, and one of the biggest, এবং বড়তম অথবা বৃহত্তম ল্যাগগুলোর মাঝে একটি, and most ancient lakes of the world, তাহলে পৃথিবীর যতগুলো পুরনো হ্রদ রয়েছে এগুলোর মধ্যে বৃহত্তমগুলোর মধ্যে একটি এবং সবচেয়ে গভীরতম হচ্ছে বৈকাল হ্রদ। ইট ইজ সিচুয়েটেড অলমোস্ট ইন দ্য সেন্টার অফ এশিয়া, এটা এশিয়ার কেন্দ্রস্থলে, প্রায় কেন্দ্রস্থলে অবস্থিত। ল্যাগ বোইকাল ইজ আ জিগান্টিক বোল সেট,
at 445 meters above sea level. তাহলে সমুদ্র পৃষ্ঠ থেকে সমুদ্র লেভেল থেকে 445 মিটার উপরে একটা বৃহদাকার থালাসদৃশ হচ্ছে এই ল্যাক বৈকাল. This grand, enormous, unusual, and charming miracle of nature is located in the south of eastern Siberia, in the Boyrut Autonomous Republic and region of Irkutsk, Russia. তাহলে এই বৃহৎ অস্বাভাবিক এবং মনোমুগ্ধকর যে মিরাকল অফ নেচার প্রকৃতির সেটা অবস্থিত হচ্ছে ইস্টার্ন সাইবেরিয়ায়, পূর্বাঞ্চলীয় সাইবেরিয়ায়। এই মনোমুগ্ধকর বৃহৎ অস্বাভাবিক আশ্চর্যজনক প্রকৃতির যে আশ্চর্য অবস্থিত ল্যাকটি অবস্থিত। And what is the location? South of Eastern Siberia. তাহলে পূর্ব সাইবেরিয়ার দক্ষিণে, in the Boyrut Autonomous Republic, বৈরুত স্বায়ত্তশাসিত যে প্রজাতন্ত্র, and region of Irkutsk, Russia. The রাশিয়ার Irkutsk অঞ্চলে এটি অবস্থিত। The lake covers 31,500 square kilometer. It is 636 kilometer long. It has 636 kilometer long and an average of 48 kilometer wide. Ebong gore 48 kilometer prostho. The widest point of the lake is 79.4 kilometer. এবং সবচেয়ে প্রশস্ততম যেই পয়েন্টটি রয়েছে, জায়গাটি রয়েছে, সেই জায়গাটির ব্যাপ্তি হচ্ছে 79.4 কিলোমিটার। The water basin occupies 557,000 square kilometer and contains 23,000 cubic kilometer of water, which is about 1/5 of world reserves of fresh surface water. এবং পানি যে অববাহিকা রয়েছে, মানে যতটুকু মধ্যে দিয়ে পানি ধারণ করে প্রবাহিত হয়, এটার ব্যাপ্তি হচ্ছে 557,000 বর্গ কিলোমিটার এবং এটা ধারণ করতে পারে 23,000 কিউবিক কিলোমিটার। এই যে 23,000 কিউবিক কিলোমিটার ধারণ করে, এটা হচ্ছে পুরো পৃথিবীর 1/5, মানে পুরো পৃথিবীর সংরক্ষণে যত ফ্রেশ সারফেস ওয়াটার আছে, মিন্স উপরিভাগের যে মিঠা পানি আছে, স্বাদু পানি আছে, এই টোটাল সারফেস ওয়াটারের 1/5 কন্টেন করা হচ্ছে ল্যাক বৈকাল। দ্যাটস ওয়াই ইট ওয়াজ সেড মিরাকল অফ নেচার, যা আগের প্যাসেজে বলা হয়েছে, যেটা প্রকৃতির একটা মিরাকল, অলৌকিক ঘটনা, চার্মিং মিরাকল, বিস্ময়কর অলৌকিক প্রকৃতির অলৌকিকতা। এই জন্য যে যেখানে পৃথিবীর ফ্রেশ সারফেস ওয়াটার 1/5 এটা ধারণ করে আছে, ইটস অ্যামেজিং। দেন ইট কামস, দ্য অ্যাভারেজ ওয়াটার লেভেল ইন দ্য ল্যাক ইজ নেভার হায়ার দেন 456 মিটার। এবং গড় যে পানির পৃষ্ঠতা, পানির উচ্চতা, যেটা কখনোই 456 মিটারের উঁচু নয়। দ্য অ্যাভারেজ ডেপথ অফ ল্যাক বৈকাল ইজ 730 মিটার। এবং গড় গভীরতা, ল্যাক বৈকালের গড় গভীরতা হচ্ছে 730 মিটার অ্যান্ড ইটস ম্যাক্সিমাম ডেপথ অফ ইন দ্য মিডল ইজ 1620 মিটার। এবং এটার মাঝে মধ্যখানে সবচেয়ে বেশি গভীরতম পয়েন্টটি হচ্ছে 1620 মিটার গভীর। ইট উড টেক অ্যাবাউট 1 ইয়ার ফর অল দ্য রিভার্স অফ দ্য ওয়ার্ল্ড টু ফিল বৈকালস ব্যাসিন অ্যান্ড উড টেক 400 ইয়ার্স ফর অল দ্য রিভার্স স্ট্রিমস অ্যান্ড ব্রুকস নাও ফ্লোয়িং ইন টু সাইবেরিয়ান ল্যাক সি টু ডু দ্য সেম।
তাহলে পৃথিবীর যতগুলো নদী আছে এই সবগুলো নদীর প্রায় 1 বছর লাগবে এই ল্যাক বৈকালের অববাহিকাকে পানি দ্বারা পূর্ণ করতে। অ্যামেজিং ইনফরমেশন যে সারা পৃথিবীর যতগুলো নদী আছে সবগুলোর 1 বছর লাগবে যদি ল্যাক বৈকালের যে অববাহিকা মানে পানি প্রবাহের যে বিন পয়েন্ট অথবা প্লেস ওইটা পূর্ণ করতে পৃথিবীর সব নদীগুলো লাগবে হচ্ছে 1 বছর। আর 400 ইয়ার্স 400 বছর লাগবে ফর অল দ্য রিভার্স সবগুলো নদী স্ট্রিমস অ্যান্ড ব্রুকস ঝর্ণা এবং যে ক্ষুদ্র নদী আছে নাও ফ্লোয়িং ইন টু সাইবেরিয়ান ল্যাক্সি টু ডু দ্য সেম। তো সাইবেরিয়ান উপকূলীয় অঞ্চলে যতগুলো নদী ঝর্ণা ক্ষুদ্র নদী প্রবাহিত হচ্ছে বর্তমানে এই সবগুলোর 400 বছর লাগবে হচ্ছে ল্যাক বৈকালের বেসিনটাকে পূর্ণ করতে। সেই জন্যই এটাকে মিরাকেল বলা হয় যেখানে সারা পৃথিবীর নদীগুলো লাগবে হচ্ছে 1 বছর এটা ওয়াটার পানি অববাহিকে পূর্ণ করতে। আর সাইবেরিয়ান অঞ্চলে যতগুলো নদী ঝর্ণা ক্ষুদ্র নদী বয়ে যাচ্ছে এগুলো লাগবে হচ্ছে 400 বছর। ক্যান ইউ ইমেজিন? সো দ্যাটস ওয়াই ইট ইজ দ্য ডিপেস্ট, দ্যাটস ওয়াই অ্যান্ড ওয়ান অফ দ্য বিগেস্ট, সবচেয়ে বৃহত্তমগুলোর মাঝে একটি এবং সবচেয়ে প্রাচীনগুলোর মাঝে একটি। এই জন্যই এটাকে চার্মিং মিরাকল অফ নেচার নামে টার্ম করা হয়। ইটস গ্র্যান্ড, ইনোমাস, আনইউজুয়াল, মেনি থিংস। সো দিস ইজ দ্য ফার্স্ট পার্ট অফ দিস লেকচার। সো হোয়াট ইউ লার্নড, উই লার্নড দ্যাট ল্যাক বৈকাল which is located in Russia and southern south of eastern Siberia, purbanchale Siberia dokkhine ebong Beirut autonomous majhe ebong Russia er Irkutsk onchole ei lake ti or rot ti obosthito ebong eti samudra pishtho theke 445 meter upore ebong etar total area hocche 31,500 বর্গ কিলোমিটার এবং এটা লম্বায় হচ্ছে 636 কিলোমিটার। এটার অ্যাভারেজ প্রস্থ হচ্ছে 48 কিলোমিটার এবং সবচেয়ে প্রশস্ততম যে বিন্দুটি জায়গাটি সেটি হচ্ছে 79.4 কিলোমিটার। আর এটার যে পানি অববাহিকা এটা ধারণ করতে পারে হচ্ছে 557,000 স্কোয়ার কিলোমিটার দখল করে আছে। অ্যান্ড ইট কন্টেইনস যেটা ধারণ করে মানে উইচ ক্যান হোল্ড ওয়াটার 23,000 কিউবিক কিলোমিটার 23,000 কিউবিক কিলোমিটার পানি এটি ধারণ করতে পারে। তাহলে এরকম 557,000 স্কোয়ার কিলোমিটার একটা ওয়াটার বেসিন পানির অববাহিকা যেখানে 23,000 কিলোমিটার কিউবিক কিলোমিটার পানি ধারণ করতে পারে এবং এইটা পৃথিবীর সারফেস ওয়াটার উপপরিবাহের যে স্বাদু পানি আছে 1/5 সেখানে আছে। দ্য অ্যাভারেজ ওয়াটার লেভেল ইন দ্য ল্যাক ইজ নেভার হায়ার দ্যান 456 মিটার আর এটা গড় গভীরতা হচ্ছে 730 মিটার এবং সর্বোচ্চ গভীরতা হচ্ছে 1620 মিটার। আর পৃথিবীর সব নদীগুলোকে এই এটার বেসিনটাকে অববাহিকাটাকে পূর্ণ করতে লাগবে হচ্ছে 1 বছর। আর সাইবেরিয়ান অঞ্চলে এখন যতগুলো রিভার স্ট্রিমস অ্যান্ড ব্রুকস প্রবাহিত হচ্ছে ক্ষুদ্র নদী প্রবাহিত হচ্ছে এই সবগুলো লাগবে হচ্ছে 400 বছর। দিস ইজ ফ্যান্টাস্টিক ইনফরমেশন। লেটস স্টার্ট দিস। There are hot springs in the surrounding area of Lake Baikal. Lake Baikal এর চারপাশে উষ্ণ গ্রীষ্ম অঞ্চল বজায় থাকে। The quality of the water of these springs is excellent. এবং এই
ওখানে পানি যে স্প্রিংস ঝর্ণাগুলো আছে সেখানের পানির কোয়ালিটি খুবই উঁচু মানের। দ্য ল্যাক অ্যাক্টস অ্যাজ আ পাওয়ারফুল জেনারেটর অ্যান্ড বায়োফিল্টার প্রডিউসিং দিস ওয়াটার। এবং এই হ্রদটি একটা পাওয়ারফুল শক্তিশালী জেনারেটর উৎপাদক হিসেবে কাজ করে অ্যান্ড বায়োফিল্টার জৈব ফিল্টার হিসাবে দ্য প্রডিউস ওয়াটার। বৈকাল ইজ এ স্টর্মি ল্যাক, এটা ঝড়ো হ্রদ। অটম ইজ দ্য মোস্ট স্টর্মি টাইম, এবং অটম হচ্ছে এখানে সবচেয়ে স্টর্মি টাইম, মানে হচ্ছে ঝড়ো সময়। দ্য উইন্ড ব্লোজ ইন ভেরিয়াস ডিরেকশন, তখন বাতাস বিভিন্ন দিকে প্রবাহিত হয়। দ্য ওয়েদার ডিপেন্ডস অন দ্য উইন্ড, এবং আবহাওয়া এখানে বায়ু প্রবাহের উপর নির্ভর করে। ইফ ইট ইজ ব্লোয়িং ফ্রম দ্য নর্থ দ্য ওয়েদার ইজ ব্রাইট অ্যান্ড সানি, যদি উত্তর দিক থেকে বয় তাহলে ওয়েদারটা তখন উজ্জ্বল এবং রৌদ্রময় থাকে। দ্য ওয়াটার অফ দ্য ল্যাক লুকস গ্রিন অ্যান্ড ডার্ক ব্লু, এবং হ্রদের পানিটি সবুজ এবং গাঢ় নীল। বাট ইফ দ্য উইন্ডস গ্যাট স্ট্রংগার, যদি বায়ু প্রবাহ তীব্র হয় বৈকাল টার্নস ব্ল্যাক, বৈকাল তখন কালো রং ধারণ করে। অ্যান্ড ওয়েভস রাইজিং হাই উইথ হোয়াইট ক্রেস্ট, এবং এটার চূড়াটি তখন সাদা রং ধারণ করে এবং এটা ঢেউ তুলে উপরিভাগে প্রবাহিত হয়, এবং এটার যে উপরিভাগে যে চূড়াটি হোয়াইট ক্রেস্ট এটা সাদা রং ধারণ করে তখন। দ্য বিউটি অফ ল্যাক বৈকাল ইজ এক্সেপশনাল, এবং ল্যাক বৈকালের সৌন্দর্য হচ্ছে ব্যতিক্রমী। তাহলে এখানে সেকেন্ড পার্টে আমরা দেখলাম দেয়ার আর হট স্প্রিংস ইন দ্য সারাউন্ডিং এরিয়া অফ ল্যাক বৈকাল, ল্যাক বৈকালের পাশে কি রয়েছে গরম ঝর্ণা রয়েছে, এবং ওই ঝর্ণার পানি কোয়ালিটি অফ দ্য ওয়াটার অফ দিস স্প্রিংস ইজ এক্সেলেন্ট, খুবই ভালো মনোমুগ্ধকর। এবং এই ল্যাকটা একটা শক্তিশালী জেনারেটর উৎপাদক হিসেবে কাজ করে অ্যান্ড বায়োফিল্টার জৈব নিরোধক অ্যান্ড ইট প্রডিউসেস ওয়াটার। সো বৈকাল, এরপর বলা হয়েছে বৈকাল হচ্ছে একটা স্টর্মি ল্যাক, মানে ঝড়ো ঝড় বাদল হয়। অ্যান্ড অটাম ইজ দ্য মোস্ট স্টর্মি টাইম, এবং অটাম হচ্ছে সবচেয়ে ঝড়ো সময়। দ্য উইন্ড ব্লোজ ইন ভেরিয়াস ডিরেকশনস, এবং বায়ু বিভিন্ন দিক থেকে বয়। পরে আমরা দেখেছি যে এখানে ওয়েদার আসলে উইন্ড অথবা বায়ু প্রবাহে ডিপেন্ড করে, যদি নর্থ উত্তর দিক থেকে বয় তখন আমরা দেখি যে হচ্ছে ওয়েদারটা ব্রাইট এবং সানি হয়, উজ্জ্বল এবং রৌদ্রময় হয়। আবার এটার পানি হচ্ছে সবুজ এবং ডার্ক ব্লু, গাঢ় নীল। কিন্তু যদি বায়ু তীব্রতর হয় তখন এই বৈকাল কালো রং ধারণ করে, এবং এটা ঢেউটার যে রাইজিং হাই উপরের দিকে প্রবাহিত হয় উইথ হোয়াইট ক্রেস্ট, সাদা চূড়া সহ। শেষে বলা হচ্ছে দ্য বিউটি অফ ল্যাক বৈকাল ইজ এক্সেপশনাল, ল্যাক বৈকালের যে সৌন্দর্য এটা আসলে খুবই ব্যতিক্রমী। সো উই রেড অ্যান অ্যামেজিং প্যাসেজ টুডে অ্যাবাউট ল্যাক বৈকাল, ল্যাক বৈকাল সম্পর্কে দারুণ একটা প্যাসেজ আমরা পড়লাম, এইটাতে খুব ফ্যান্টাস্টিক কিছু ইনফরমেশন আছে। আমাদের ন্যাচার অথবা প্রকৃতিতে যে কত বিষয় ছড়িয়ে আছে, এই জন্য এটাকে এই ল্যাকটা একটা উদাহরণ, এটাকে মিরাকল অফ ন্যাচার বলা হয়, অ্যামেজিং মিরাকল। এবং এটা দেখেছি যে কীরকম ইনফরমেশন যে সারা পৃথিবীর সব নদীগুলো এক বছর লাগবে এটা ওয়াটার বেসিনটাকে ফিল আপ করতে। এরপর হচ্ছে এটার পানি হচ্ছে সবুজ এবং গাঢ় নীল, আবার যখন জ্বর হয় তখন এটা কালো রং ধারণ করে, এবং পানির চূড়াটি ঢেউয়ের চূড়াটি হয়ে যায় সাদা। সো দিস ইজ দ্য থিংস অ্যাবাউট ল্যাক বৈকাল, হোপ ইউ আন্ডারস্টুড। সো ইফ ইউ হ্যাভ এনি প্রবলেম টক টু মি, নেক্সট ক্লাস উইল স্টার্ট অ্যানাদার প্যাসেজ অ্যান্ড অর উইল সলভ সাম এক্সারসাইজেস রিগার্ডিং দিস প্যাসেজ অর অ্যানাদার প্যাসেজ অর সাম আনসিন অ্যাক্টিভিটিস। টিল দেন কিপ ফাইন, don't waste your time at home, study attentively.
Hopefully you'll cut a good figure in the exam. Best of luck. Thank you.